দূর করে দেন, জোরে টান দেন। ওইটার উপরেরটা এবার খুলে যাবেন। হ্যাঁ ওপেন করেন ধরেন নেন না হাতে নেন দেন, হাতে নেন। কালার কি সুন্দর আছে নি? হ্যাঁ কালার সুন্দর কালার তো এটা সুইটেবল কালার। ব্যাক সাইড দেখাই যায় হেভি কালার না, পারফেক্ট ব্লু 15 Pro Max সুন্দর, অনেক সুন্দর। অন না করেন। কালার ঠিক আছে, না কালার সে স্মার্ট কালার। আর সাইডের ফ্রেম হচ্ছে টাইটানিয়াম, এটা টাইটানিয়াম ব্লু তো চার্জারেরও ইয়া নাই কেন হন না, শুধু কেবল অনলি কেবল তাহলে বাক্স যেগুলো আনাতে আছে এগুলো কাজ করবে, মানে হ্যাঁ। কেবলটাই হলো মূল মেল। হ্যাঁ এটাই হচ্ছে মেল, আর এটা হচ্ছে টাইপ সি টু টাইপ সি, টাইপ সি। টাইপ সি টু টাইপ সি। 15 Pro Max এ তো টাইপ সি। ওকে, আর লাগবে না, আর কিছু না।